আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রনি ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়। আমার নাম হলো মোহাম্মদ রনি। আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকলা পৌরসভার পূর্ব পাশে। আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমি মূলত বকনা গরুর ব্যবসা করি। আমার কাছে সর্বক্ষণের জন্য বিভিন্ন জাতের বিভিন্ন বয়সের গরুগুলো পাওয়া যায়, বকনা গরুগুলো পাওয়া যায় আমার কাছে। তো আজকে দর্শকদের 6টা বকনা দেখাবো। তার ভিতরে একটা ইন্ডিয়ান ফ্লেগবি দেখাবো সিঙ্গেললি, আর 5টা গরুর আমার একটা লট আছে। 5টা গরুই হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডির 7 মাস প্লাস বয়সের গরুগুলা, খুব সুন্দর জাত, মানে খুব পার্সেন্টের খুব সুন্দর গরুগুলা। এই মোট 6টা গরু আজকে দর্শকদের দেখাবো। আচ্ছা রনি ভাই, চলুন তাহলে আমরা দর্শকদের বকনা বাচ্চাগুলো দেখাই। হ্যাঁ, দর্শকদের বকনা বাচ্চাগুলো দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা, সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। মাথা, কান, চোখ, হাত পা এই ব্যাপারগুলো লক্ষ্য রাখবেন। রনি ভাই, 1 নম্বরের বকনাটা জাতমান বয়সটা বিস্তারিত। ভাই, এটা হলো আপনার অরিজিনাল রেড কালার ফ্লেগবি বকনা বাচ্চা। এই এমন রেড কালার ফ্লেগবি বকনা বাচ্চা সচরাচর কোনো ডেয়ারি ফার্ম হয়তো দেখাইতে পারে না। দেখাইছে, এর থেকে হয়তো ভালো কিছু দেখাইছে, কিন্তু এমন বাচ্চা দেখাইতে পারে না। এটা দিয়ে আমি চ্যালেঞ্জ রাখলাম, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল ফ্লেগবি, রেড কালার ফ্লেগবি। এটাই হচ্ছে মূলত ফ্লেগবি যাকে বলা হয়, ঠিক আছে। বাচ্চাটা ভালো আছে। হ্যাঁ, আচ্ছা, লেন্সটা দেখেন, পিছনের লেন্সটা দেখেন, যে লেন্সটা কত ছোট, লেন্সটা অনেক খাটো। হ্যাঁ, অনেক খাটো লেন্স, এবং মাথা, মাজা, পাগুলা খুব স্ট্যান্ডার্ড একটা, এবং এটার যে উলানটাও আছে দেখেন, এই দেখেন ভাই, দেখছেন, এই দেখেন এটার যে উলানটা আছে দেখছেন ভাই, এই দেখেন ফ্লেগবি গরুর, এই দেখেন উলান ভালো আছে, নিপল উলান, এবং 4টা নিপলের দেখেন, 4টা নিপলের দূরত্ব কত ভাই, দূরত্ব আছে। হ্যাঁ, এবং উলানটা কত, জায়গা কত উলানেরটা গরুর। অরিজিনাল একটা যে ফ্লেগবি গরুর, যা একটা দর্শক দেখলে বুঝবে, টাকার দিকে তাকাইলে পারে এমন জাত নিতে পারবে না। অপর পাশ থেকে দেখছেন, এটার বয়সটা কেমন হবে রনি ভাই? এটার বয়স আছে আপনার 7 মাস প্লাস বয়স আছে, আনুমানিক 7 মাস প্লাস হবে, মাইনাস হবে না। আচ্ছা, তো দামটা কেমন রাখছেন ভাই? এটার আমি দামটা আলোচনা সাপেক্ষে রাখছি, যে দর্শকের পছন্দ হবে, ঠিক আছে। উনি আমার স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে এটা দরদাম করে নিতে পারবে। এই দামটা আমি হাইটে রাখছি, কারণ এই বিষয়ে সব বাচ্চার দাম চাইলে পারে যারা এইসব বাচ্চার দাম সম্বন্ধে আইডিয়া নাই, তারা বাজে মন্তব্য করে। তো আমার কথা হলো কি, যারা আইডিয়া নাই তারা তো এইসব বাচ্চা নেওয়ার প্রশ্নই আসে না। তো আমার কথা হলো কি, বন্ধুরা, তাহলে এটা দেখলেন আপনারা 1 নম্বর বকনা ফ্লেগবি বকনা, আর আপনারা শুনেছেন 1 নম্বরের বকনাটা আপনারা নিতে চাইলে রনি ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন। হ্যাঁ, চলুন আমরা পরবর্তী বকনাগুলো দেখি। তারপরে দেখছেন এটা 2 নম্বর বকনা। রনি ভাই, 2 নম্বর এটা জাতমান বয়সটা? এটা হলো এসি অ্যাভেজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বকনাটা দেখান দর্শকদের, মাথা, মাজা এবং তার বৈশিষ্ট্যগুলো, গলাগুলো, লাভিগুলো, এগুলো সব সুন্দর করে দর্শকদের দেখান যে এর জাতমানটা কেমন হইতে পারে, ঠিক আছে। মাথাটা একদম একটা ছোট মাথা, যে বকনাটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান সেটার মাথা হইতে হবে ছোট, এবং লেন্সটা খাটো, মাজাটা থাকতে হবে চওড়া। এগুলো দেখে যদি একটা দর্শক যদি গরু কিনে, তাহলে গরুতে কোনোদিন লস হবে না। গলাটা চিকন। হ্যাঁ, গলাটা চিকন দেখছেন, এবং সুন্দর একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য, পেট, মাজা সব A to Z সুন্দর। এই দেখেন উলানটা দেখেন, কত সুন্দর উলান আসছে, দেখছেন। এই দেখেন রনি ডেয়ারি ফার্মের গরুগুলার জাতমান এবং উলান থাকতে হবে স্বয়ং সম্পূর্ণ। উলান ভালো আছে, নিপল 4টা দিলেন। তাহলে রনি ভাই, এই 2 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে? এটার বয়স আছে আপনার 7 মাস প্লাস বয়স আছে ভাই। দামটা কেমন রাখছেন? এটার ফিক্সড দাম হলো 66,000 টাকা। আমার এখানে একটা 5টা গরুর লট আছে, এই লটটার ফিক্সড রেট হলো 66,000 টাকা পিস। মানে 2 নম্বর থেকে 6 নম্বর? হ্যাঁ, 2 নম্বর থেকে 6 নম্বর পর্যন্ত 66,000 টাকা পিস। মানে সিঙ্গেল নিলে যে দাম, হ্যাঁ, লট নিলেও একই দাম। তো বন্ধুরা, দেখলেন 2 নম্বর বকনা, আর শুনেছেন 2 নম্বর বকনার দাম 66,000। এটা ফিক্সড দাম রনি ভাই বলে দিলেন। তারপরে দেখছেন 3 নম্বর বকনা, সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। রনি ভাই, 3 নম্বর এটা জাতমান বয়সটা? ভাই, এটা হলো একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বকনাটারও দেখেন মাথাটা কত ছোট, এবং কানগুলা দেখান দর্শকদের, এবং গলায় কোনো কম্বল আছে কিনা সেটা সুন্দর করে দেখাবেন দর্শকদের, ঠিক আছে। এবং হাত পাগুলো দেখেন যে কত মোটা মোটা, এবং তার মাজাটা কত চওড়া মাজার একটা বকনা, লম্বা চওড়া। হ্যাঁ, লম্বা চওড়া একটা বাচ্চা। আচ্ছা, উলান পালানটা আমরা দেখি কি অবস্থা। হ্যাঁ, এটারও উলান পালানটা দেখান দর্শকদের। এই দেখেন উলানটা দেখেন, দেখছেন 4টা নেপল 4 জায়গায়, এবং উলানে কত সুন্দর জায়গা। আচ্ছা, ঠিক আছে, নিপল 4টা দেখছেন। হ্যাঁ, এই পাশ থেকে দেখান দর্শকদের সুন্দর করে। দেখছেন এটা 3 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। তো রনি ভাই, 3 নম্বর এটার বয়সটা কেমন হবে? এটার বয়স আপনার 7 মাস প্লাস বয়স আছে। 7 মাস প্লাস।
আর আপনার আগে শুনেছেন প্রতিটি বকনা 2 নম্বর থেকে 6 নম্বর 66,000। 66,000 টাকা পিস। বাচ্চাগুলো দেখেন যে একবারে গর্জিয়াস বাচ্চা, বাচ্চার গলা কত সুন্দর গলা, এবং যে বাচ্চাটার যে মাজা স্ট্যান্ডার্ড একটা মাজা, যে একটা বেশ ভারী মাজার গরু, ডাবল বডির গরু, এগুলো দেখে গরু কিনতে হবে। আচ্ছা, তো দেখলেন এটা 3 নম্বর বকনা, আর 3 নম্বর বকনার দাম ফিক্সড 66,000। 66,000 টাকা পিস। আর তারপরে দেখছেন এটা 4 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে। রনি ভাই 4 নম্বরে এটা জাতমান বয়সটা বিস্তারিত। হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটাও দেখান দর্শকদের সুন্দর করে, ডাবল বডির একটা বাচ্চা। বাচ্চাগুলোর হাত পা গলা মাজা এগুলো দেখে উলান পালান দেখে একটা দর্শক গরু কিনতে হবে। গরুটার মাজাটা কত সুন্দর, গ্রোথ ভালো আছে। হ্যাঁ, হেভি গ্রোথ গরুটার। ওটা একটা ডাবল বডির গরু, আমার প্রত্যেকটা গরু ডাবল বডির গরু। গরুটার মাজা কত সুন্দর গরুটার, এবং মাথা থেকে মাজা পর্যন্ত এবার স্টেট বাই স্টেট ওলান ভালো আছে। হ্যাঁ, 4টা দেখছেন। হ্যাঁ, 4টা নিপুলই দেখেন 4 জায়গায়, এবং নিপুলগুলো বেশ ছড়ানো। আচ্ছা, তাহলে রনি ভাই এই 4 নম্বরে বকনাটার বয়সটা কেমন হবে? এটার বয়স আপনার 7 মাস প্লাস। সব একটা জিনিস, মানুষ গরুর বয়স কমায় বাড়ায় দামের ক্ষেত্রে সব এমন, ঠিক আছে? তো লিগ্যাল বয়স এগুলোর বয়স আপনার 7 মাস প্লাস বয়স আছে। আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেছেন যে 2 থেকে 6 নম্বর 66,000 টাকা করে, আর এটা দেখলেন আপনারা 4 নম্বর বকনা, এটা দাম 66,000 টাকা ফিক্সড। তারপরে দেখছেন 5 নম্বর বকনা। আচ্ছা, এটার জাতমান বয়সটা রনি ভাই? এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটারও মাথাটা দেখেন, মাথাটা কত ছোট, এবং কানটা দেখেন, এবং কানের ভিতরে অনেক পশম দেখা যাচ্ছে। কানের ভিতরে খুব পশম, এবং গলাটা খুবই চিকন একটা গলা, চিকন সরু গলা, খুব চিকন সরু গলা, এবং মাথা থেকে মাজা পর্যন্ত একদম স্টেট বাই স্টেট ল্যাঞ্জাটার এখানে উঁচা হয়ে থাকে, ঠিক আছে? ল্যাঞ্জাটা সবসময় উঁচা করে একটা ভাব রাখে, এবং হাত পা গুলা খুব মোটা মোটা গরুটার। এটা একটু লম্বা আছে। হ্যাঁ, এটা বিগ সাইজের গরু হবে আল্লাহর রহমতে। এই যে মাথা থেকে দেখেন, এটার ওলান পালানটা একটু হ্যাঁ, দেখি। এটার উলানটাও দেখেন দর্শকদের, এই দেখেন 4টা নিপুল দেখেন 4 জায়গায়। ওলান ভালো আছে। হ্যাঁ, 4টা দেখছেন, 4টা নিপুলে 4 জায়গায়, এবং খুব সুন্দর উলান আসবে। অনেক ক্ষেত্রে 5টা 6টা থাকে, এই জন্য দেখানো। এই জন্য দেখানো, বিশেষ করে ছোট বকনাগুলার। কানের ভিতরে অনেক পশম দেখছেন। হ্যাঁ, রনি ভাই এটার বয়সটা তাহলে কেমন হবে? এটার বয়স আপনার 7 মাস প্লাস বয়স আছে। 7 মাস প্লাস হবে। জি ভাই। তো বন্ধুরা, এটা আপনারা দেখছেন 5 নম্বর বকনা, আর 5 নম্বরের বকনাটার দামও 66,000 টাকা পিস। আর আপনারা শুনেছেন 2 থেকে 6 নম্বর এই বকনাগুলোর দাম 66,000 টাকা করে। আর তারপরে এটা দেখছেন 6 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে। তো রনি ভাই প্রতিটি বকনা সুস্থ সবল আছে ইনশাআল্লাহ? একদম সুস্থ সবল বকনা বাচ্চা। এই খ্যারটা ধরার কারণ হলো যে গরু যদি অসুস্থ থাকে তাহলে সেই গরুটা খ্যার খাবে না, ঠিক আছে? আর যেটা সুস্থ সেটা খ্যার খাবে। এই সর্বশেষ যে 6 নম্বর বাচ্চাটা, এই বাচ্চাটা দেখান যে একটা সাদা রানী বিডের গরু, যেটাকে রানী জাত বলা হয়, হলস্টাইন ফ্রিজিয়ান, যেটা আমার 5টা লটের প্রথম 1 নম্বর বাচ্চা দেখাইছিলাম। তো এই বাচ্চাটা আপনি রানী বাচ্চার সঙ্গে এটা একটা চ্যালেঞ্জ থাকলো যে কালো গরু, ঠিক আছে? এটার যে জাত, এটা একটা অরিজিনাল অস্ট্রেলিয়ান একটা জাত। এর পায়ের খুরগুলা দেখাবেন, তারপর এর মাজাটা দেখাবেন, ঠিক আছে? যে গরুটার মাজাটা কত গ্রোথ, এবং মাথা থেকে মাজা পর্যন্ত কত লম্বা একটা গরুটা। এই গরুটা হ্যাঁ, লম্বা চড়া গরু, এবং লেজের গেজ আপনারা দেখছেন। মাজাটা যদি স্ট্যান্ডার্ড থাকে তাহলে পরে গরুগুলো দুধের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো দেখে বোঝা যায়। তার মাথাটা দেখান, ঘাটটা দেখান, কত সুন্দর একটা গরু। আচ্ছা, এটার উলানটা দেখাবেন দর্শকদের। এর উলানের যে মডেল আছে একটা, এই দেখেন উলানটা দেখান। ওলান ভালো আছে দেখছেন, নিপল 4টা দেখছেন। 4টা নিপুল কয় জায়গা? 4 জায়গাতে, এবং স্টেট বাই স্টেট নিপুলগুলো 1 আঙ্গুল করে বড় বড় নিপুল। দুধ দহন ক্ষেত্রে খুব সুবিধা হবে, এবং খুব শক্তিশালী গরু একটা। রনি ভাই তাহলে এই 6 নম্বর এটার বয়সটা কেমন হবে? এটার বয়স আপনার 7 মাস প্লাস। তো বন্ধুরা দেখলেন তাহলে 6 নম্বর বকনা, আর 6 নম্বরের বকনাটার দামও ফিক্সড। রনি ভাই আগে বলে দিয়েছেন 66,000 টাকা ফিক্স রেট। আর আপনারা শুনেছেন 2 থেকে 6 নম্বর এই 5টি বকনা একসঙ্গে নিলেও 66,000 টাকা করে পড়বে, আলাদাভাবে কেটে আলাদা করে নিলে 66,000 টাকা পিস পড়বে। কারণ একটা জিনিসকে যে একটা মানুষ বলতে পারে যে কালো সাদা হয়তো বা জাতমান কম আছে, ঠিক আছে? কিন্তু জাতমান কালো সাদা দিয়ে জাতমান আসে না, কালার দিয়ে কোনোদিন গরু জাত আসে না। বন্ধুরা এখানে আপনারা 2, 3, 4, 5, 6 এই কয়টি বকনা দেখেছিলেন। প্রতিটি বকনা 66,000 টাকা করে, আলাদাভাবে নিলে দাম পড়বে, একসঙ্গে নিলে দাম পড়বে 66,000 টাকা করে প্রতিটি বকনা। তো চলুন আবার একটু ঘুরে দেখি। এটা দেখেছিলেন 2 নম্বর বকনা, তারপরে পাশে 3, 4, 5, 6 নম্বর বকনা।
প্রতিটি বকনা 66,000 টাকা করে দাম পড়বে। রনি ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ বা বলার কিছু থাকে আর কি। দর্শকদের উদ্দেশ্যে বলার আমার তেমন কিছু না, বিষয়টা হলো কি যে যার যার টাকা যে সে যে জিনিসটা কিনতে পছন্দ ইচ্ছুক। তো আমার কথা হলো কি যে দর্শক চাই যে ভালো জাতমান, দামটা খুব রিজনেবল, খুব অল্প টাকায় ভালো কিছু চাই। অল্প টাকায় ভালো কিছু দেওয়ার মতো তার আমাদের অ্যাবিলিটি না, বা এগুলো আমার প্রত্যেকটা জিনিস কেনা জিনিস। তো একটা জিনিস কি যে দর্শক সাদা বা কালো এই কালারের উপরে কোনোদিন গরুর জাত নির্ণয় করা যায় না ভাই। যদি তাই হইতো তাহলে তো ভালোই হইতো। কালার তো অনেক সুন্দর সুন্দর অনেক জীবজন্তুর কালার আছে, তাহলে তো ডিমান্ড অনেক বেশি হইতো। তো আমার কথা হলো কি যে একটা বকনা মাথাটা ছোট, সামনের পাগুলা একটু ডাউনে থাকতে হবে, মাজাটা চওড়া এবং উষার মাজা হইতে হবে, গলায় কোনো কম্বল থাকা যাবে না, লাভে থাকা যাবে না। সেগুলো একটা আদর্শ হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চাগুলো চেনার উপায়। তো আমি যে গরুগুলো আজকে দর্শকদের দেখালাম, এই গরুগুলো যদি একটা দর্শক ভালোভাবে মনোযোগ সহকারে দেখে তাহলে কে বুঝতে পারবে যে আসলে গরুগুলো জাতমান পার্সেন্ট কেমন আছে। তো এইসব গরু নিয়ে যদি একটা ডেইরি ফার্ম যদি শুরু করা যায় তো আল্লাহর রহমতে এইসব ডেইরি ফার্মে কোনো লসের অংশ হবে না। আর যত কম দামের খুব ছোট ছোট কুটি কুটি বাচ্চা ক্যামেরাতে দেখানো হয় বা বয়সটা বেশি বলা হয়, যদি ওইসব ফক করে পরে যদি তারা খামারটা করার জন্য গরু সংগ্রহ করে, অবশ্যই লস হইতে হবে। আমার কথা হলো কি যেখান থেকে নেবেন খুব সুন্দর করে জাতমানগুলো দেখে বুঝে শুনে তারপরে গরুটা নিতে হবে, তাহলে কোনোদিন ঠকবে না। আচ্ছা রনি ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।